আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি শিমুল পারভীন রচিত ভুলিনি সেই ইতিহাস। আমি ভুলিনি কিছু কিছু, ভুলিনি আজও সেই ইতিহাস। কেমন করে দুর্বাসার অভিশাপের মতো ছুটে আসে পঁচিশে কাল রাত, কেমন করে বেড়ে ওঠে নয় মাস মাতৃগর্ভে স্বদেশের ভ্রূণ, কেমন করে রক্তের বন্যায় ভাসে জনপদ। শিশির সিক্ত ভোর ফুলে ফুলে সজ্জিত শহীদ মিনা, কেমন হঠাৎ ঢেকে দেয় দুরাশার মেঘ, পিশাচের ডানায় ভর করে নামে অন্ধকার, রক্তলোলু ভাইনার দল আনে হাহাকার কারবালার, সাম্যবাদের নীল আলোতে মরে দেয় কালো কাফনের কাপড়, মহেন্দ্র দ্বারর সভ্যতা কাঁপে বিষাক্ত দংশনে কাঁদে লখিন্দর, ইডিপাস থেকে ম্যাকবেথ সব নাটকের বিয়োগান্ত সুর বেজে ওঠে বাংলার বেহাল। দুর্ভাগ্যের ধারাপাত ভর করে ধবল বকের ডানা, বাংলার নীলাকাশ জুড়ে শকুনেরা নেয় দখল। আমি ভুলিনি আজও সে ইতিহাস, আমি ভুলিনি তর্জনী উঁচানো এক রেনেসাঁ মানবের উদাত্ত আহ্বান। বখতিয়ারের ঘোড়ায় চড়ে না আলেকজান্ডারের মতো ধারালো অস্ত্র হাতে নয়, তিনি আসেন ঘোষণা দিয়ে রাজপথে পায়ে যেন মহাকাব্যের ইন্দ্রজিৎ মেঘনাদ আমাদের। প্রমিথিউসের স্বর্গীয় মশাল জ্বলে ওঠে বাংলার আকাশে বাতাসে, হরিকেল রারো সমতট সন্দীপ সকলের দাবি এক হয়ে যেন মিশে যায়। গ্যাটিসবার্গের লিঙ্কনের চেয়ে জারাময়ী এক স্বদেশ প্রেমের ডাক ধ্বনিত হয় শেখ মুজিবের কণ্ঠের দৃঢ়তায়, অনের বংশী বাদকের মতো জাদুকরি আর মন্ত্র মুগ্ধ সেটা যে ডাকের মধ্যে বাঙালি জাতি শুনতে পায় তার মুক্তির অবিনাশী সুর, যার যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ার দুর্বার সাহস। 7 কোটি মানুষের ঘরে ঘরে দুর্গ গলায় ডাক, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কুয়াশার আড়াল পেরিয়ে কৃষক মজুর তরুণ বৃদ্ধ নারী কিষাণ গর্জে ওঠে দুরন্ত হুঙ্কারে, জ্বালায় তীক্ষ্ণ দাবানল, ত্রিশ লক্ষ শহীদের রক্তে লাল হয়ে বাংলার আকাশ। নারী শিশু তরুণী বধুর চিৎকারে রচিত হয় আরেক হাবিয়া দোজ, বিশ্ব কেঁপে ওঠে নিধন যজ্ঞের বর্বরতায়। স্টপ জেনোসাইড, ঝড় ওঠে ভারত ক্রেমলিন জার্মান ইরাক লিবিয়া কঙ্গো অস্ট্রেলিয়ায়, বাংলার মানুষ স্বাধীনতা চায়। ফেনী বেলুনিয়া সাতক্ষীরা টেকনাফ তেঁতুলিয়া থেকে চট্টগ্রামের বিস্তীর্ণ জনপদ, সকলের কণ্ঠে ধ্বনিত হয় বাংলার মানুষ স্বাধীনতা চায়। তারপর আসে সেই মাহেন্দ্র খড়, দিগন্তে ভেসে ওঠে পূর্ণিমার চাঁদ, তার আলোতে পৃথিবীর মানচিত্রে জেগে ওঠে এক নতুন দেশ। সে আমার সোনার বাংলা। ধন্যবাদ।